হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু গাঙ্গুলি রিয়েলটার্স। তো অ্যাজ প্রমিস যে আমরা একটা কিছু স্পেশাল অফার্স নিয়ে আসতে চলেছি অন আওয়ার অ্যানিভার্সারি। তো এটা আমাদের একটা 2 BHK ফ্ল্যাট, যেটা চুচড়ো স্টেশনের খুবই কাছে, অনলি 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স, স্বপ্ননীল আবাসনে, 765 স্কোয়ার ফিটস, 4th ফ্লোরে, যেটা আমরা দিচ্ছি অ্যাট আনবিটেবল প্রাইস, যেটা আমি খুবই সন্দেহ করি যে আমাদের আশপাশে কোনো ফ্ল্যাটস এই প্রাইসে রেটে সেল হচ্ছে কিনা, অ্যাট আ প্রাইস অফ অনলি 2200 পার স্কোয়ার ফিট রেট। হ্যাঁ, আবার বলছি 2200 টাকা পার স্কোয়ার ফিট অনলি ফর দিস নিউ ফ্ল্যাট। আর এটা বারবার মেনশন করছি, এটা কিন্তু ইউজড ফ্ল্যাট নয়, এটা নিউ ফ্ল্যাট। তো এটা আপনাদেরকে হ্যান্ড ওভার করা হবে, ছোটোখাটো কিছু যা ওয়ার্কস আছে ওয়ালে সেটা কমপ্লিট করে। আর মাঝখানে আমাদের কোনো ব্রোকার্স নেই অ্যাজ ইউজুয়াল, তো ডিরেক্টলি আমরা কাস্টমার্সের সাথে ডিল করব। তো যে নাম্বারটা আমাদের মেনশন করা আছে অন আওয়ার পোস্ট, সো কন্ট্যাক্ট আস ফাস্ট, যাতে এই বেস্ট অফারটা আপনারা খুব তাড়াতাড়ি অ্যাভেল করতে পারেন। সো থ্যাংক ইউ ফ্রেন্ডস।